জল দিচ্ছে, খা। বাবু, উনি বাবা রে, ছো মেরে নিয়ে গেল। কি বদমাস, তোকেই তো দিতাম। যা এখান থেকে। এই নে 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 নে, খা, দিয়ে খা। ওই দেখো ওখান থেকে জল থেকে নিয়ে খেয়ে নিচ্ছে। এখন রোহানকে দিচ্ছে স্যান্ডউইচ, এনেছে বানিয়ে রোহানের জন্য। খাও স্যান্ডউইচ খাও, তোমার জন্য। হ্যাঁ, কালকে যেটা ফ্রেশ আনা হয়েছিল ওটা দিয়েছিল, আর আমাদের আগের দিনের আনাগুলো আমাকে খাইয়েছে মা। খুব বাজে মা, আমাকে বাসি খাওয়ায় আর ছেলেকে টাটকা টাটকা খাওয়ায়। বলে ও তো অফিসে যাবে না, ওকে তো টাটকা খাবারটাই দিতে হবে, এরকম করলে না ইনসাফ। জল খাচ্ছি।